জয় তারা। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, মল্লিকার আমি আবার একটা মেশিন নিয়ে যাচ্ছি আজকে, দাসপুর যাব। এই মেশিনটা কি মল্লিক খারাপ হয়ে গেছে? হ্যাঁ খারাপ হয়নি, এটা হচ্ছে ওয়াশ করতে নিয়ে যাবো, তাই তো। আর পেছনের পিনগুলো একটু লুজ মারছে, পিনগুলোকে ঠিক করে দেবো। বাবারে কি ভারী রে ভাই, ভারী হয়ে গেল নাকি? দুজনে উল্টে যাচ্ছি। ও ভারী হয়ে গেল নাকি রে? তুল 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 ওরে। ওয়েট বেড়ে গেল বলতো। ঘর সাজ না, শীতে ছিঁড়ে ওদিকে ধর। আস্তে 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 আর তুই তো দাদা অনেক কিছু ঠিক আছে, এদিকটা বেশি হয়। তো বেরিয়ে পড়েছি মল্লিকার আমি। বাবা তুমি কোথায় যাবে গো শোনা? না বাবা আমরা মেশিনটা নিয়ে যাচ্ছি, একটু বাগাবো। তো বেরিয়ে পড়েছি, দাসপুর যাবো রাইসের কাছে, এটা একটু ওয়াশ করবো। আর কাজ কেসো এই যে পিনগুলো, এই সেটটা চেঞ্জ করতে হবে। এই যে নন লড়ছে, এটা ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন এটা ভেঙে গেছে। হ্যাঁ এটা ভেঙে গেছে। এই বাবু কেন সরালি বাবা গাড়িতে? শুনি সমস্যা নেই তো বাবা, দাঁড়া বলিনি বাবা। আচ্ছা শোনো না, তোমার জন্য কি আনতে হবে বলো? তোমার জন্য কি আনতে হবে বলো? আমাকে ছাড়বে নি? দেখছেন আমাকে কি ভালোবাসে, আমাকে ছাড়বে নি বলছে। হ্যাঁ বন্ধু থেকে বলে দাও, বল বাবাকে খুব ভালোবাসি বলে দাও। হ্যাঁ ঠিক আছে, তুমি শোনা ছিলে আমার। শোনো না তোমার জন্য কি আনবো বলো? একটা মাজা। বাবু তোর হেলমেটের কাঁচটা কি করে ভেঙে গেল রে? ও হেলমেট খুলে গেল। তোমার জন্য কি বৃষ্টি আনবো? মনে হচ্ছে পড়তে আরম্ভ হয়ে গেছে। একটা মাজা আনবো, দুটো মাজা আনবো, তিনটে মাজা আনবো, তাহলে খুশি। বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেছে। ও কিছু হবে না, বর্ষা এক ফোঁটা দু ফোঁটা কিন্তু পড়ছে বৃষ্টিটা, মেঘটা ধরে গেছে, পড়ছে বৃষ্টি। বর্ষাকালের মেঘ, কোনো চাপ নেই। চ মাঝে মাঝে ফিটফিট করে হবে, আবার থেমে যাবে, কোনো চাপ নেই। টিএমএস সাউন্ড আরে একটা চিক নিলে তো ভালো হতো, মেশিনটা ঢাকা দিয়ে দিতে। আমরা যদি ভিজে যাই আর মেশিনকে বাঁচিয়ে কি লাভ? ভিজলে সবাই ভিজবো নাকি রে? হ্যাঁ হ্যাঁ উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। এক গামছা আছে, গামছা দিয়ে দেবো। হ্যাঁ গামছা দিয়ে মুছে ফেলো মাথা নাকি রে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা যে মল্লিক পড়বে রে, এটা পরানো যাবে না। এটা হচ্ছে, এটা খারাপ হয়ে গেছে ক্লিপটা, বুঝতে পেরেছিস? তাহলে স্টার্ট দিয়ে ধরেছিস। বাবু সরেছো বাবা, গাড়িটা ঘুরাক। তোমার জন্য মাজা জুস 3টা আনো বলেছি, কটা আনবো বলো? এক গাদা। ঠিক আছে, তুমি খাপগুলো নিয়ে বক্স করবে তো? সরো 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 সরো। ঠিক আছে চলো। তো ঠিক আছে চলুন বন্ধুরা, আমরা যাচ্ছি এখন, মেশিন নিয়ে চললাম।